বলা যায় এটি পৃথিবীর সবথেকে সুন্দর হাঁস। বাংলায় এর নামও সুন্দরী হাঁস। তবে এটি বাংলাদেশের স্থায়ী পাখি নয়, বরং এদের আবাস চীনে। তাই ইংরেজি নাম মান্দারিন ডাক। আমাদের দেশে কেবলমাত্র আগমন ঘটে শীত মৌসুমে। তবে প্রতি মৌসুমে পালা করে আগমন ঘটে না। কালেভদ্রে সিলেটে হাওড়া অঞ্চলে দেখা মেলে। অতীতে দেখা যেত সুন্দর বনাঞ্চলেও। বাংলাদেশ ছাড়াও ভারত, নেপাল, মিয়ানমার, থাইল্যান্ড, মঙ্গোলিয়া এবং ভিয়েতনামে অনিয়মিত দেখা যায় এদের। খানিকটা বেশি দেখা যায় চীন, জাপান এবং কোরিয়াতে। সুন্দরী হাঁস অন্য প্রজাতির সঙ্গে মিলেমিশে চলাফেরা করলেও নিজ প্রজাতির পুরুষদের মধ্যে সংঘর্ষ বাধে প্রায়ই। এদের বেশিরভাগের এই বিচরণ ক্ষেত্র জঙ্গলাবৃত জলাশয়ে। লম্বা এরা 40 সেন্টিমিটার আর ওজন হয় 428 থেকে 693 গ্রাম। স্ত্রী এবং পুরুষ পাখির চেহারা ভিন্ন। পুরুষ পাখির গোল মাথাটা বাদামি রঙের, চোখ হয় বাদামি। চোখের উপরে সাদা চওড়া টান থাকে, যেটা ঘাড় পর্যন্ত ঠেকেছে। চিবুক থেকে কমলা রঙের কেশর সদৃশ্য পালক ঘাড়ে ঠেকেছে। প্রজনন মৌসুমে পুরুষ পাখির ডানায় কমলা রং ধারণ করে। তখন দুপাশের ডানায় পালক খাড়া থাকে নৌকার পালের মতো। প্রজনন ঋতুর বাইরে ডানা লালচে আর দেহতল হয় সাদা। ঠোঁট লাল হলেও অগ্রভাগ সাদাতে হয়। পা হয় কমলা পিতাভ। এদিকে স্ত্রী পাখির রং নিষ্প্রভ। পিঠ জলপাই বাদামি, দেহতল সাদা, বুকে সাদা ডোরা থাকে। এই হাঁসগুলোর প্রধান খাবার হচ্ছে জলজ কীট, ছোট কাঁকড়া, চিরিং, জলজ উদ্ভিদের কচি ডগা। এদের প্রজনন মৌসুম মে থেকে আগস্ট মাস। জলাশয়ের কাছাকাছি মাটির গুহায় অথবা গাছের প্রাকৃতিক কোটরে ঘাস লতাপাতা বিছিয়ে বাসা বাঁধে। ডিম পাড়ে 9 থেকে 12টি। ডিম ফুটতে সময় লাগে 28 থেকে 30 দিন। বাংলাদেশে বন্যপ্রাণী আইনে প্রজাতিটি সংরক্ষিত নয়। এদের মাংস ততটা সুস্বাদু নয় বলেই শিকারীদের হাতে নির্যাতনের খবর পাওয়া যায় না খুব একটা। তারপরও দেশে খুব বেশি আগমন ঘটছে না। এর প্রধান কারণই হচ্ছে অবাধে বৃক্ষ নিধন। বসবাসের জন্য পর্যাপ্ত জলাবৃত জলাশয় সংকটের ফলেই সুন্দরী হাঁস বিরলতম হয়ে উঠেছে আমাদের দেশে। প্রিয় দর্শক, হাঁসটিকে আপনার কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটিকে আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করে তাদেরকেও এই সুন্দর হাঁসটি দেখার সুযোগ করে দিন।